আমি আলু। তুমি আমাকে পেঁয়াজের সাথে কেন রেখেছো? আমি তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে। আলু ও পেঁয়াজ একসাথে রাখলে দুটোই দ্রুত নষ্ট হয়। পেঁয়াজ থেকে গ্যাস বের হয় যা আলুকে দ্রুত পচিয়ে দেয়। আমি আলু। তুমি আমাকে ফ্রিজে ফেলে দিয়েছো। ফ্রিজের ঠান্ডায় আমার স্বাদ চিনিতে পরিবর্তিত হতে শুরু করে। আলু ফ্রিজে রাখলে এর স্টার্চ ভেঙে চিনি হয়ে যায়, ফলে স্বাদ বদলে যায় এবং রান্না করলে রঙও অস্বাভাবিক হতে পারে। আমি আলু। এখন আমি স্বাভাবিক ঘরের তাপমাত্রা ঠান্ডা, শুকনো ও অন্ধকার স্থান, কিন্তু ফ্রিজ নয়। হ্যাঁ, এখানেই আমাদের থাকা উচিত।